আসসালামু আলাইকুম। আমি এখন ভাত খাবো। কি দিয়ে ভাত খাবো বলে দিই। এই সাইডে আছে একটু আলু ভর্তা, আর এখানে আছে কচু শাক। এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না। আর এখানে আছে একটু মুরগির মাংস। আর এখানে আছে এক পিস মাছ ভুনা। তো আমি এখন এটা দিয়ে খাবো। আপনারা দেখতে থাকুন। শাকটা দিয়ে আগে খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ, কচুর শাক হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না। তো ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো অনেক ভালো লাগে। আলু ভর্তা টাকে এগুলো পরে খাবো। মাছের ঝোল দিয়ে খাই। আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে মুরগির মাংস দেখায়। এত ঝাল। মাংসের ঝোল আর হচ্ছে মাছের ঝোল মাখিয়ে নিলাম। একটু শাক নিয়ে দেখি। সব কিছুর কম্বিনেশনে খাই। তবে শাকটা দারুণ হয়েছে। ইলিশ মাছের স্মেল আসছে, আর কচু শাক তো অনেক টেস্ট।
শুকুর আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষ। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।